আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে হাজির হলাম আপনাদের এই ইউপিএস এর 24 ভোল্টের যে ট্রান্সফরমারগুলো আছে এগুলো দিয়ে কিভাবে আপনারা সাউন্ড সিস্টেমে লাগাবেন এই জিনিসটাই শুধু দেখানোর জন্য। আমরা জানি এই ট্রান্সফরমারটা 3 লুপের 24 ভোল্ট ইউপিএসে থাকে 1200 ভিএতে 3 লুপের। এখন তো অধিকাংশই 2 লুপের হয়, কিন্তু এটা 3 লুপ এবং ভেতরে বেশ কিছু সিঙ্গেল তার আছে, যেমন 3টা 4টা 2টা এরকম করে একদম মানে এনারা সিঙ্গেল তার ব্যবহার করছে আর কি, 2টা তার। আমরা এই তারটা কিভাবে সিরিজ করলে ভোল্টটা বের হয় বেশি, অ্যাম্পলিফায়ারের জন্য আমরা জানি 35 বা 50 ভোল্ট 55 ভোল্ট, এটা কিভাবে তৈরি করবেন আপনারা নিজেরাই ঘরে বসে যেন এটা করতে পারেন, এই মালটা কিনে নিয়ে যাতে নিজেরাই কাজে লাগাইতে পারেন, এই জন্য কিন্তু এই ভিডিওটা আজকে তৈরি করলাম। এটা কিন্তু আসলে অনেকেই জানে এটা কিভাবে কাজ করতে হবে, এটা অনেকেই জানে। আবার অনেক ভাই অনুরোধ করছে যে ভাই ট্রান্সফরমার দিয়ে আমরা নিজেরাই যাতে 4 ট্রানজিস্টর বা 8 ট্রানজিস্টর 10 ট্রানজিস্টর 12 ট্রানজিস্টর আমরা বাসাতে নিজেরাই তৈরি করতে চাচ্ছি, মালটাল কিনে একটা ভালো সাউন্ড সিস্টেম নিজেরাই তৈরি করতে চাচ্ছি অল্প খরচের মধ্যে। আজকের ভিডিও মূলত তাদের জন্য। আপনারা দেখেন প্রিয় দর্শক, এখানে যে তারগুলো আছে এগুলো টান দিয়ে বের করতে হবে সর্বপ্রথমে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 2টা তার, না এইখানে 2টা এইখানে 2টা 4টা তার, এইখানে টোটাল 4টা জমা হয়েছে। এই তারটাই শুধু এদিক ওদিক দিয়ে সিরিজ করে আমরা ভোল্টটা বেশি বের করব। সেটা কিভাবে আপনাদের বোঝার সুবিধার্থে একটু কম সময়ের জন্য আমি এই যে আগেই টান দিয়ে বের করে রাখছি, এখনও সিরিজ করি নাই আর কি। এইটা যদি আপনাদের কারো বুঝতে যদি কোনো অসুবিধা হয় তাহলে আপনারা আগে সিরিজ দিয়ে এটা পরীক্ষা করে নেবেন, একটা সিরিজ লাইন দিয়ে। অবশ্যই এটা করার সময় সিরিজ লাইনটা প্রয়োজন, কারণ একটা তার এদিক ওদিক হলে কিন্তু শর্ট হবে, ট্রান্সফরমারটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। এই দেখেন আমি এখানে সিরিজ লাইনটা লাগিয়ে নিছি। আপনার এগুলো ছিল হলো একদম অ্যাডজাস্ট করা, এইরকম ছিল। আমি যদি এটা সিরিজে লাগিয়ে এসিতে মিটার দিয়ে ধরি, আমরা মাঝখানে যদি মাইনাস ধরি তাহলে এখানে 17 ভোল্ট দেখাচ্ছে, এপাশে দিলেও 17 ভোল্ট। তার মানে এখানে এখন বর্তমান আছে 17 ভোল্ট। আর এই 2টা যদি ধরি তাহলে আছে আপনার, মাঝখানেরটা একটু জয়েন দিয়ে ধরতে হবে, মানে 34 ভোল্ট। এখানে আপনার 34 ভোল্টের মতো আসতেছে। এটা যেহেতু আমি খুলে ফেলছি এই জন্য একটু ঝামেলা করতেছে। আচ্ছা যাই হোক, তার মানে আমার ট্রান্সফরমারটা এটা ঠিক আছে। এখন আমি সিরিজ করব, এটা কিভাবে করব আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি সিরিজ লাইনটা লাগানো অবস্থায় করি আপনাদের বোঝার সুবিধার্থে, যাতে শর্ট হইলেও যেন সিরিজটা জ্বলে ওঠে, আমি যাতে টের পাই। যেমন এখানে 2টা তার, এই পাশ থেকে 2টা আসছে, এই পাশ থেকে 2টা আসছে। এখন এই পাশ থেকে নিচে যেটা আসছে এবং এই পাশ থেকে উপরে যেটা আসছে এটা আমি সিরিজ করে দিব আগে। এটা আমার ভালোভাবে দেখতে হবে, কারণ মিটার দিয়ে মেপে নিলে সুবিধা হয়, কিন্তু আপনাদের বোঝার সুবিধার্থে আমি লাইন দেয়াই কিন্তু কাজটা করতেছি। এই পাশের ভেতর এই পাশের বাইরে। আমি আগে এই 2টা তার লাগিয়ে নিলাম, তারপরে এটা হলো, এটা হয় নাই, তার মানে আমার ভুল হয়েছে। এইটা হবে এই পাশে, এটাও হয় নাই, তার মানে এটা। এখন যদি এটা আপনাদের বোঝার সুবিধার্থে আমি সিরিজটা লাইন দিয়েই কিন্তু এটা
কাজ করেছি। আমরা জানি এই পাশে কোনো কারেন্ট নাই, আপনার যদি কারেন্ট থাকে সেটা হলো ওই পাশে, ডিসি সাইডে কারেন্ট আসবে না। এখন আমরা দেখব কত ভোল্ট বের হয়েছে। যে দর্শক, আপনারা এই যে লাইনগুলো যখন জয়েন দিবেন, এটা অ্যালুমিনিয়াম তার, এটা কিন্তু তামা না, এটা অ্যালুমিনিয়াম তার। এটা প্যাচ দেওয়ার সময় খুব সুন্দরভাবে প্যাচ দিবেন। আমরা জানি এটা অ্যালুমিনিয়াম খুবই মানে পিচ্ছিল তার, এটা ভেজাল তার, মানে একটু লুজ পাওয়ার সম্ভাবনা থাকে আর কি। এই জন্য ভালোভাবে প্যাচ দিবেন। আমার কাজ কিন্তু মোটামুটি শেষ। এখানে লুপ বের হয়েছে, এখন ভোল্ট বেশি হয়েছে, এখন মোটামুটি ধরে আর কি, হাত দিলে মোটামুটি ঝিমঝিম করে আর কি, ভোল্ট বেশি হয়েছে তো মোটামুটি ধরে। আপনারা এই মিটারের দিকে একটু লক্ষ্য করেন, মিটার এসিতে ফেলানো আছে। আমি যদি মাঝখানে 0 ধরি, তাহলে এই সাইডের তারে ধরলে দেখেন 34 ভোল্ট আছে, এই পাশে ধরলেও 34 ভোল্ট আছে। তার মানে 34 34 আপনার এই দুই তারে হবে 68 ভোল্ট। এখন 68 ভোল্ট যদি দেই, তাহলে কিন্তু ট্রানজিস্টর ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে আরও একটা ক্যাপাসিটি আছে, সেটা আমি কারেন্টটা খুলে নেই। যেমন এইখানে যদি আমরা এই খয়েরি কালার যে তারটা আছে, এটা ব্যবহার করলে আমরা দেখছি 34 0 34 বা 35 0 35 বের হচ্ছে। এটাতে আপনারা 4 ট্রানজিস্টর 8 ট্রানজিস্টর সুন্দর বাজে কিন্তু 35 0 35-এ, এবং এম্পিয়ারও ভালো আসে। এখন যারা আরও ভোল্ট বেশি দিতে চান, তাহলে মাঝখানের লুপটা তারা ব্যবহার করবেন না, এটাও বাদ। তাহলে এই যে দুই তার, এই দুই তার আপনারা দেখি কত ভোল্ট আসে। এখন আমি তার একটা লুপ চেঞ্জ করে দিলাম, লাল আর কালোতে লাগাইলাম, এখন দেখি কত আসে। উনত্রিশ আর হলো 29, মানে 29, হ্যাঁ 29 78 বা 30, 29 78, ঠিক আছে। এখন আমরা এই দুই তার দিলে আপনার 58 ভোল্ট থাকবে, দুই তারে 58 ভোল্ট। এখন এই দুই তার অ্যাম্পলিফায়ার বানাবেন কিভাবে? একদম সহজ, সিম্পলভাবে এই যে 4টা ডায়োড এভাবে ভাঁজ করে নেবেন, একদম সিম্পল। অথবা এই যে যারা ব্রিজ ডায়োড ব্যবহার করেন, তারা এসি যে 2 কানি আছে, যেমন এটা একটা এটা একটা, আমরা এখানে এসির যে 2 তার ব্যবহার করি, আমরা এই 2 পোলে এইভাবে ডাইরেক্ট সিরিজ করে দিব, একদম মানে শর্ট করে দিব। এসি 2 পোল আমরা শর্ট করে দিব, তাহলে এইখান থেকে প্লাস বের হবে, এইখান থেকে আপনার মাইনাস বের হবে, আর গ্রাউন্ডে যাবে এক তার। তার মানে আমরা এক তার থেকেই প্লাস মাইনাস বের করলাম, আর একটা যাবে গ্রাউন্ডে। কাজ শেষ, ইনশাল্লাহ ভালো সাউন্ড সিস্টেম হয়ে যাবে। প্রিয় দর্শক, এই ট্রান্সফর্মারগুলো আমাদের কাছে অনেক আছে, এই ট্রান্সফর্মারগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আমি আপনাদের সহজভাবে দেখিয়ে দিলাম, তারপরেও যদি কেউ এই সিরিজ করতে না পারেন, এই ট্রান্সফর্মারগুলো আমাদের কাছ থেকে খুচরা এবং পাইকারি নিতে পারেন। প্রতি পিসের খুচরা মূল্য 600 টাকা, প্রতি পিস 600 টাকা। আমরা জানি সব ট্রান্সফর্মারে কিন্তু কাজ হবে না। এই যে আমার কাছে যে ট্রান্সফর্মারগুলো দেখছেন, সব এক কোয়ালিটির ট্রান্সফর্মার। এগুলো নিলে প্রতি পিস 600 টাকা আমার কাছে নিতে পারবেন। প্রিয় দর্শক, আজকে আর ভিডিও লম্বা করতে চাই না। যদি কারো আমার ভিডিও থেকে সামান্য উপকৃত হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।